আজকে আমি করব এই দেখো দেখতে পাচ্ছ ম্যাচ স্টিক দেশলার কাঠি দিয়ে আমি এটা চ্যালেঞ্জ ভিডিওটা করব, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে থাকো। এইটা হচ্ছে এইটা দিয়ে, এই বারুদটা দিয়ে করব না, আমি এই উল্টো পিঠটা দিয়ে করব, ঠিক আছে? তাহলে দেখতে থাকো। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আবার। চারটে হ্যাচি দিয়েছি, নাক শ্বশুর শ্বশুর করছে। ওরে বাবা রে, খুব কঠিন বন্ধুরা, খুব কঠিন। পাঁচটা দিয়েছি বন্ধুরা, আর পাচ্ছি না আমি।
উফ